যদি তোমার মনে হয় আমি অভিমানী, তবে হ্যাঁ, আমি বড্ড অভিমানী। তবে অভিমানটা আমি সবার উপর দেখাই না। যার উপর ভালোবাসার অধিকার সেখানেই দেখায়। তার উপর অভিমানটা চলে আসে। হ্যাঁ, অভিমানটা আমার আছে। আমি তোমাকে কারো সাথে ভাগ করতে চাই না। আমি চাই না তোমার চোখ অন্য কাউকে খুঁজে বেড়াক। আমি চাই না তোমার মনে অন্য কারো বসতি হোক। আমি চাই না অন্য কারো কণ্ঠস্বর তোমার কানে গুঞ্জরিত হোক। বোঝো না কেন? সব জিনিসের ভাগ যে দেওয়া যায় না। সব মানুষ মুখে কিছু বলতে পারে না। চোখের সামনে নিজের ভালোবাসাকে ভাগ হতে দেখলে, তার চোখে অন্য কারোর স্বপ্ন ভাসতে দেখলে অনেকে ঝগড়া করে, কলহ করে। আবার কেউ আমার মতো চুপ হয়ে যায়। আমি হয়তো ঝগড়া করতাম না, কিন্তু অভিমান করতাম। আর তুমি হয়তো ঝগড়াটাই বুঝতে, অভিমানটা বুঝতে না। সারাদিন বকবক করা মানুষটা কেন হঠাৎ চুপ হয়ে গেল? তুমি তো তার খোঁজ নাওনি। যে মানুষটা সারাদিন সারা মুখে হাসি নিয়ে বেড়াতো বাড়ির মধ্যে, সেই মানুষটার মুখের হাসি আজ লক্ষ যোজন কোটি দূরে। কেন? তুমি তো তার খোঁজ নাওনি। অভিমানী আমি বরাবর। দূরত্ব এমন একটা জিনিস যেটা কমলে সম্পর্কটা নিবিড় হয়, আর যেটা বাড়লে সম্পর্কটা কোথায় যেন হারিয়ে যায়। তুমি ক্রমশ হারিয়ে যাচ্ছিলে। আমার চোখের সামনে থেকে আস্তে আস্তে কোথায় যেন তলিয়ে যাচ্ছিলে। তোমাকে খোঁজার চেষ্টা করেছিলাম, পাচ্ছিলাম না। সেদিন পাহাড়ের মাথায় উঠে নিচে খরস্রোতা নদীর জলটার দিকে তাকিয়েছিলাম। তুমি তো জানো, জলে আমার বরাবর বড্ড ভয়। তবু আমি জলের দিকে তাকিয়েছিলাম, কারণ জলের মধ্যে কোথায় যেন শান্তি লুকিয়েছিল। জানো তো, কেউ পালাতে চায় না, কেউ জীবন থেকে ছুটি নিতে চায় না। শেষ মুহূর্ত পর্যন্ত ভেবেছিলাম দুটো হাতে এসে আমাকে কেউ আটকাবে হয়তো। অভিমানটা আমার বড্ড বেশি। অভিমান বাড়লে বোধহয় সাহসটাও বেড়ে যায়। তাই সাহসিকতার পরিচয় দিলাম। জলের মধ্যে নিজের শান্তি খুঁজে নিলাম। বলেছিলাম না আমি বড্ড অভিমানী। মেয়েদের অভিমান সবাই বোঝে না মশাই। মেয়েদের অভিমান সবাই বোঝে না।